আসসালামু আলাইকুম, আমি বেলাল। আজ দেখাবো আমি J5 ডিসপ্লে ভাঙা একটা মোবাইল। এই মোবাইলটা আমি মাউস দিয়ে এটা ব্যবহার করব। তো আসুন আপনাদেরকে আমি দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ভাঙা এবং টাচও ভাঙা। আমরা এটাকে একটা মাউসের মাধ্যমে এটাকে ব্যবহার করব। এখন মোবাইলে ফিটিং করলাম এটাকে, পাওয়ারটাকে অন করলাম। অন করার পরে লকটা খুলবো এখন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আমরা এখন একটা ইউটিউবে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন পুরো টাচ ভাঙা এবং ডিসপ্লেটাও ভাঙা আমার মোবাইলটা। আমি এখন একটা চ্যানেলে ঢুকবো, আমার চ্যানেলে। একটা ভিডিও প্লে করব। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।